পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি উর্মি দেববর্মা। এখনকার মতো বিশেষ বিশেষ 2023 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এক্সিট পোল এবং অপিনিয়ন পোল নিয়ে নিষেধাজ্ঞা জারি নির্বাচন কমিশনের। শুক্রবার আগরতলার পশ্চিম ত্রিপুরা জেলা শাসক অফিসে রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক কিরণ গীতে জানিয়েছে, কমিশন কে নির্দেশ কে অনুসার हमारे स्टेट में 27 फरवरी 7 बजे तक ओपिनियन पोल या एग्जिट पोल कंडक्ट करना, पब्लिश करना, इसके लिए बंधन है, लिमिटेशन है, कर नहीं सकते। तो मैं सभी प्रिंट मीडिया, इलेक्ट्रॉनिक मीडिया, सोशल मीडिया, केबल नेटवर्क, मैं सभी को रिक्वेस्ट करता हूं कि आप कोई भी ओपिनियन पोल, एग्जिट पोल कंडक्ट करना अथवा पब्लिश करना अब 27 तारीख 7 बजे तक कर नहीं सकते। हमने आज सभी एडिटर करस्पॉन्डेंट के साथ मीटिंग करके हमने कमीशन के इंस्ट्रक्शन उनको दे दिए हैं। दूसरा कि चुनाव के दिन और चुनाव के एक दिन पहले सिर्फ प्रिंट मीडिया को एडवर्टाइजमेंट देने का परमिशन है, इसके लिए भी हमारे एमसीएमसी कमेटी का अप्रूव लेना पड़ेगा। ये पॉलिटिकल पार्टी या कैंडिडेट अप्रूव लेंगे, लेकिन आप जब पब्लिश करेंगे तो आप जरूर ये एमसीएमसी सर्टिफिकेट आप मांगिए। और जो 48 आवर्स 14 तारीख 4 बजे के बाद कोई भी प्रिंट मीडिया या इलेक्ट्रॉनिक मीडिया में कोई भी चर्चा या प्रोग्राम, कैंपेनिंग अथवा तो प्रमोशन कोई कैंडिडेट का या पॉलिटिकल पार्टी का नहीं हो, ये साइलेंस पीरियड है। ये समय इसलिए दिया जाता है कि कैंपेन होने के बाद वोटर शांत वातावरण में कॉन्शियसली सोचे कि मैं क्या करूं, मैं किसको वोट दूं। ये जो सोचने के लिए जो समय लगता है उसके लिए ये समय दिया जाता है। ये होता है चुनाव खत्म होने का जो टाइम है उसके पहले होता है ये 48 आवर्स। 14 तारीख 4 बजे के बाद कोई भी ऐसा कार्यक्रम आप मत रखिए जिसमें कि प्रचार प्रसार हो सकता है। आप दूसरा कोई डिस्कशन रखिए, इलेक्शन के अरेंजमेंट के बारे में डिस्कशन रखिए, या आप जो है इलेक्शन कैसे हो रहा है, न्यूट्रल डिस्कशन रखिए, आप वो प्रोग्राम आप कर सकते हैं। लेकिन कोई भी कैंडिडेट या पार्टी का प्रमोशन या प्रचार हो रहा है या पुराना रिकॉर्डिंग जो है रैली का, इसका ये भी मत दिखाइए। ये आपसे सभी से रिक्वेस्ट है। थैंक यू। लेकिन यहाँ का मौसम खराब होने की वजह से हम जल्दी आ नहीं सके। हमारा ट्रेन जो है थोड़ा देर से निकला वो, और हमें यहाँ पर आने का देर हो गई। इसके लिए क्षमा चाहते हैं। आप क्षमा कर दिया ना, आप लोग बोलिए कोई बात नहीं। और मैंने क्या देखा, रोड इतने अच्छे डेवलपमेंट हो रहा त्रिपुरा में, जो पहले नहीं देख सकते हैं कोई, वो सब हो रहा। इतना अच्छा रोड, और रोड बन रहा है तो थोड़ा टाइम भी लगेगा। गाड़ी में हम आ रहे थे तो थोड़ा रुक रुक के आना पड़ा, लेकिन पहुंच गए। और अगले बार जब आएंगे तो और भी अच्छा होगा, मुझे पूरा विश्वास है, क्योंकि इतना डेवलपमेंट यहाँ पे जो कभी हुआ ही नहीं वो सब हो रहा है। जैसे मेरा मथुरा में भी कुछ भी नहीं हो रहा था, ऐसे ही पड़ा हुआ था, उसको सब डेवलप करने का अवसर मुझे मिला, तो मैं बहुत ही अपने आप को भाग्यशाली समझती हूँ। और ये सब तभी मुमकिन है जब डबल इंजन सरकार हो। जैसे मेरे यहाँ हमारे मुख्यमंत्री फिल्म इंडस्ट्री में बहुत अच्छे अच्छे गाने जो गाते हैं आप लोग, है ना, वो सब ऐसे ऐसे म्यूजिक डायरेक्टर हैं, वो यहाँ से त्रिपुरा से है शायद। तो उन्होंने एस डी बर्मन परफॉर्मिंग आर्ट अकेडमी फोकस ऑन पॉपुलराइजिंग द स्टेट्स, यहाँ का फोक डांस बहुत मशहूर है, आप लोगों का जो लोक नृत्य जो है वो फेमस है, म्यूजिक और थिएटर,
इन सबको बढ़ावा देने के लिए बहुत कुछ कर रहा है हमारी सरकार। तो मुझे बहुत खुशी है मैं यहाँ आकर आप लोगों के बीच वापस आई हूँ और मुझे पूरा विश्वास है कि आप हमारे कैंडिडेट द्रौपदी चौधरी जी को जिताएंगे। जिताएंगे कि नहीं बताइए। हमारे कैंडिडेट द्रौपदी चौधरी आप बताइए, इनको जरूर जिताइए। आप देखेंगे आपके साथ रहकर उनके लिए 5 लाख के करीब हर परिवार को दिया है, हेल्थ कार्ड बनाया है उनके स्वास्थ्य के लिए। स्वच्छ भारत मिशन पूरे हिंदुस्तान में गांव गांव में टॉयलेट बनवाई है, यहाँ पे भी त्रिपुरा में भी बहुत कुछ टॉयलेट भी बना है। मुझे सब कुछ इंफॉर्मेशन मिलता है, मैं इसीलिए बता रही हूँ। और गरीब कल्याण अन्न योजना जो लोगों को वरदान है कि गरीब परिवार को ये खाना पीना भी राशन भी मिलता है, हर जगह मिलता है। तो ये सब ऐसे के काम करते जा रहे हैं। और पीएम यहाँ पर हमारे प्रधानमंत्री यहाँ आकर आप लोगों के लिए 4,350 करोड़ का परियोजना का शिलान्यास भी लगाया है, फाउंडेशन लगाया है, अभी वो सब बनकर आने वाला है। आप लोगों को बहुत खुशी होगी कि आपका त्रिपुरा इतना आगे बढ़ रहा है, अभी पिछड़ा वाला नहीं है। इसका आपका त्रिपुरा का तस्वीर और तकदीर दोनों बदल रहा है। तो इसमें आप लोगों को शामिल होकर इसी पार्टी के साथ जुड़कर रहेंगे तो आपके लिए अच्छा है, आपके आने वाले परिवार के लिए और पूरे मोहल्ला के लिए अच्छा है, आपके देश के लिए अच्छा है। राष्ट्रपति हमारी जो है श्रीमती द्रौपदी मुर्मू, उन्होंने यहाँ पर म्यूजियम और सांस्कृतिक केंद्र का शिलान्यास लगाया है, यूनिवर्सिटी और ट्रिपल आईटी बन रहा है। देखिए ये सब कभी पहले था ही नहीं, इससे पहले कांग्रेस और कांग्रेस की सरकार थी पर उन्होंने कभी ये सोचा ही नहीं था इतना कुछ करना चाहिए। गरीब जनता यहाँ के हमेशा गरीबी बनकर रहे, आगे बढ़ने नहीं दिया। मोदी जी आकर आप सब लोगों के लिए आगे लेकर जा रहे हैं। सरकारी नौकरी मिल रही है महिलाओं के लिए या यंग लेडीज जो है उनके लिए 33% आरक्षण किया है, आप लोगों को नौकरी मिलेगी, मिल रही है। और मुझे ये मालूमगी क्योंकि उनको ऐसे प्रधानमंत्री मिले हैं जो कभी पहले नहीं थे, जो पूरे देश को हमारे भारत देश को आसमान की ऊंचाई तक लेकर जा रहे हैं, जो आज भारत दुनिया की 5वीं सबसे बड़ी अर्थव्यवस्था में है। जी ट्वेंटी मालूम होगा आप लोगों का, नहीं मालूम है तो आप हमारे भारतीय जनता पार्टी के जितने हमारे सब मालूम है और कार्यकर्ता है वो समझाएंगे आपको। G20 का अध्यक्ष भी कर रहे हैं, आप जानते हैं कोरोना काल में इतनी तकलीफ हुई थी, पूरे विश्व में सब लोग मिल गए थे कि क्या होने वाला है, कई लोग मर गए, करोड़ों लोग मरे, लेकिन हमारा देश जो है भारत देश निडर होकर हर परिस्थिति का सामना किया और यहाँ पर वैक्सीन भी बनाई, हमने खुद बनाई और दूसरा देश को भी दिया। ऐसा एक काम कैसा हो सकता है, सिर्फ हमारे प्रधानमंत्री का एक विजन है, एक सोच है, उनकी एक दिल में चाहत है कि ऐसा क्या होना चाहिए, वो करके दिखाया है तभी इतना सब कुछ हुआ। तो हम लोग बहुत ही गर्व महसूस करते हैं कि हमारे साथ हम उनके नेतृत्व में हम लोग हैं, हम लोग काम कर रहे हैं देश के लिए। और रशिया और यूक्रेन के युद्ध चल रहा है, हमारे कैंडिडेट द्रौपदी चौधरी जी को 16 तारीख को वोटिंग है, वोट डालना है, उसमें आप जिताएंगे तो आपके लिए बहुत ही अच्छा रहेगा। अभी मोदी जी पूरे देश में पूरा अभी बजट जो आया था वो इतना अच्छा बजट दिया कि देश को प्रगति के लिए और ले जाने के लिए उन्होंने बहुत कुछ उपलब्धियां दी है, गरीब जनता के लिए, किसानों के लिए, महिलाओं के लिए, यूथ जो है जो नौजवान जो लड़के हैं लड़कियां हैं पढ़ाई के लिए, ऐसे ऐसे बच्चों के लिए ऐसी उपलब्धियां दी है जो आज तक किसी और सरकार ने नहीं दी। और हमारी सरकार जो प्रॉमिस भी करती है, जो वादा करती है उसे करते भी है, जो करकर भी दिखाए है। तो जरूर तालियां जरूर दीजिए, तालियां दीजिए कि आप लोग सचमुच लकी है और बहुत कुछ मिलने वाला भी है। अभी बहुत सारे प्लान भी किया है उन्होंने। पीएम उज्ज्वल योजना,
उस उज्जवल योजना के तहत पूरा गैस कनेक्शन मिला, आप सब लोगों को मिला होगा ना, पूरा महिलाएं बैठी है यहाँ पर, कि 9 करोड़ गैस कनेक्शन पूरा देश में दिया। त्रिपुरा में 2.70 करोड़, 2 करोड़ के ऊपर इतना मिला है। पीएम आवास योजना के तहत 3.60 करोड़ का उन्होंने आवास योजना घर बनाया है, और उसमें से 3.80 लाख का आप लोगों के लिए घर बना हुआ है। पीएम आवास योजना के तहत बहुत सारे घर भी बन रहे हैं। और जल जीवन मिशन के तहत पानी पीने को नहीं मिलता था हमारे मथुरा में भी, ये बहुत प्रॉब्लम होता था कि पानी नहीं है, लेकिन आज मोदी जी ने हर जगह जल जीवन मिशन के तहत घर घर जल, पीने का जल पहुंचाया है। और आयुष्मान भारत, I can love, I can run, I have a voice, I know, I can shout, I can vote, I'm now 18, I will decide. Every vote is important. Mine is important. I will go to vote. My generation goes up first. We know our responsibilities. Let's walk. Hand in hand. Shohor theke goli, gram theke pahar. We are now 18, amra new voter. Goli nishimi bishin kamitae hasu. We are now 18, zungle new voter. Kake vote debo seta ekanto yapon. গণতন্ত্রের ছবি আমরা যুব জনগণ, সাবনা ভোট নাই আবশ্যক নিশাইসং, লোকরাই দা নিশাতি সঙ্গলে শিখলা লোকসং। আমরা ইউথ, আমরা নতুনের ছোঁয়া, আমরা মোটিভেট করব রাজ্যের হাওয়া। সঙ্গলে ইউথ, সঙ্গলে কোথাও ফিফ জানোবার, সঙ্গলে মোটিভেট খাইনে হাসতে নি। উৎসবের মেজাজে ভোট দেব আমরা, কারোর প্ররোচনায় আসব না। আমাদের আছে রাইট দামাল, আমরাই পাওয়ার অফ 18, থামবে না। আমরা নতুনের ছোঁয়া, আমরা মোটিভেট করব রাজ্যের হাওয়া। চলে চলে কোথাও ফিফ জানোবার, চলে মোটিভেট খাইলে হাসতে নি বয়া। Yeah.
জনসেবক সংঘ এলাকা থেকে প্রার্থীকে নিয়ে প্রচার চালিয়ে যাচ্ছেন দলীয় কর্মীরা। প্রচারের আর দিন কয়েক বাকি, তার মতে বিজেপি মনোনীত প্রার্থী জনগণের কাছে বুথ বিখা সাইটে প্রত্যেকদিন বাড়ি বাড়ি প্রচার করে চলেছেন। কি এজেন্ডা আমি জানি না, আসলে এই আগর ছয় আগরতলা মানুষ দেখুন, এটা ভারতীয় জন আমি প্রচার করছি না, আমরা সকলের কাছে যাওয়াটা আমাদের কর্তব্য। ইলেকশন এসছে, মানুষের আশীর্বাদ নেওয়ার জন্যই আমাদের সকলের কাছে যাওয়া নিতে হয়। অনেকে ভাবেন যে আমার ঘরে বসে ভাবেন যে আমার হয়তো যে আমার আশীর্বাদের প্রয়োজন নেই, আমি তো ঢুকে পড়বো বিভিন্ন এলাকায়, অনেক কৌশল নিচ্ছেন, তো ওইভাবে হয় না। মানুষ বিবেকবান, মানুষ চেতনা আছে, মানুষের সহজ সরল মানুষ, ছয়াগতলার পুরো রাজ্যের মানুষ, মানুষ নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট করবে। কারণ আমরা মানুষের কাছে তো চাচ্ছি, আমরা যাবো, হাজারবার যাবো, আমাদের আশীর্বাদ প্রয়োজন। তাদের হয়তো আশীর্বাদ প্রয়োজন নেই, তাই তারা যাচ্ছেন না। তাদের রণকৌশল কি, ও জায়গাতে আমার গিয়ে লাভ নেই, ওটা আমি ভাবিও না। আমরা যাবো, আমরা একবার না, আমরা আরও হাজারবার যাবো। আমি বলছি যারা বয়োজ্যেষ্ঠ আছে, আমার কিন্তু এটা আমি লক্ষ্য করছি প্রথম দিন থেকে, যারা ধরুন ত্রিপুরার যে রাজনীতিটা অনেক দিন ধরে, যারা হয়তো আজকের যুব প্রজন্ম, যেটা আজকের যে যুব সমাজ, হয়তো তারা এতটা জানেন না যেটা তারা জানেন। এই যে বয়স যারা আছেন, যাদের অ্যাবাভ 55 or 60, তাদের একটা আলাদা আমি বিষয় কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তাদের চোখে মুখে একটা বিষয় যে না, এরকম এই প্রহসন, এই দ্বিচারিতা নয়, এবার মানে ভারতীয় জনতা পার্টিকেই জয়ী করতে হবে। তারপর আবার মহিলাদের মধ্যে একটা আলাদা আমি এসে দেখতে পাচ্ছি, যেটা সারা জাগানো একটা, মানে সে সবাই বলছে দিদি এরকম আমরা আগেও পেয়েছিলাম, নো ডাউট ভারতীয় জনতা পার্টির জন্য 18-তে ছিল, কিন্তু এবার একটু অন্যরকম মনে হচ্ছে। সবাই কিন্তু বলছে, কার্যকর্তাদের জিজ্ঞেস করুন, ইয়াং ভোটার যারা, নিউ ভোটার্স যারা, তাদের মধ্যেও কিন্তু একটা বিষয়, কারণ তারা বুঝতে পারেন, তারা ফিল করেন যে ভারতবর্ষ মোদিজির নেতৃত্বে আজ যেভাবে বিশ্ব স্তরে বলা যায় যে যে পর্বত শৃঙ্গে পৌঁছে গেছে, বলা যায় বিশ্ব পটলে যে ভারতের ছায়া ছবি, মানে তারা বলা যায় যে তারা মোদি, মানে ভারতীয় জনতা পার্টি আমাকে ভোট করবে, এরকম বিষয়ে তারা মোদিজি ভোট করে, মোদিজিকে করে। নিউ ভোটার্স মানে তাদের ভোটটা মোদিজিকেই যায়, এটা একদম কোনো রকম আর সন্দেহ নেই। তো প্রত্যেক বর্গ, আমি যেটা ভাগ করে করে বললাম, কি কারণ, মানে যারা বয়োজ্যেষ্ঠ তাদের একটা বিষয় যেটা আমি দেখতে পাচ্ছি, কারণ রাজনীতিটা তারা দেখেছেন, সিপিএম কংগ্রেসের জোটটাকে তারা কোনোভাবে মেনে নিতে পারছেন না, কি প্রকৃত সিপিএম হোক কি প্রকৃত কংগ্রেস। আর যারা মহিলাদের তো একটা থাকেই, হয়তো আমি জানি না মহিলা প্রার্থী হিসেবে কি না, একটা জানি না কেন একটু আলাদা আমি পাচ্ছি তাদের থেকে, একটা ভীষণ আবেগ সারা। আর নিউ ভোটার্স যারা, নতুন যুব প্রজন্ম যারা, তাদের একটা বিষয় যে মোদিজি, মোদি হ্যাঁ তো মুখে না, মোদিজিকে ভোট করতে হবে, ভারতীয় জনতা পার্টি না, মোদিজিকে ভোট করতে হবে। তো প্রত্যেক স্তরের এত সারা, তো আমার জয়ের সম্ভাবনা তো আগেই প্রবল হয়ে গিয়েছিল, এখন যত দিন যাচ্ছে মার্জিনের যে গ্রাফটা, যেটা মার্জিন থাকবে আমার মনে হয়, সেটা গ্রাফটা আরও বেশি বাড়ছে। দেখুন আমি 15,000 বলবো না, 20,000 বলবো না, 25,000 বলবো না, কারণ ভোটার হিসেবে আমাকে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বলতে হবে। এরকম বললেই যে ভোটাররা খুব মেনে নে, এরকম নয়। কিন্তু আমি বলছি মিলিয়ে নেবেন, গত বছর 2018 সালে ভারতীয় জনতা পার্টি এবং সিপিএমের মধ্যে যে মার্জিনটা ছিল, তার চেয়ে অধিক মার্জিনে আমরা জয়, তার চেয়ে অনেক বেশি মার্জিন থাকবে। কারণ এবার ভোট আমাকে বা আমার দলকে মানুষ যারা প্রকৃত কংগ্রেস, প্রকৃত কমিউনিস্ট, তারা তো করবেনই। আমার যা আছে, আমাদের যা আছে তা তো আছেই, তার মধ্যে ওই ভোটটা কিন্তু পুরো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, বিশেষ করে ইনকলাব জিন্দাবাদ বলার পর। আপনারা জানেন কংগ্রেস কর্মীদের মধ্যে কী প্রতিক্রিয়া হয়েছে, আর যারা প্রকৃত সিপিএম, প্রকৃত কমিউনিস্ট যারা, যারা এতদিন কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেছেন, ব্যালট বাক্সে তো এত দুর্ভাগ্য তাদের যে ষড়যন্ত্র এরকম হয়েছে যে ব্যালট বাক্সে, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে প্রথম যে ছয় আগরতলার ব্যালট বাক্সে সিপিএমের চিহ্নটা পর্যন্ত নেই। তো এই ভোটগুলি কোথায় যাবে? নিশ্চিতভাবে ভোটগুলো ভারতীয় জনতা পার্টির দিকে আসবে। তার জন্য বললাম যে অনেক বেশি মার্জিনে আমরা জয়ী হব, অনেক বেশি মার্জিনে। কংগ্রেস দলের মনোনীত প্রার্থী সুদীপ রায় বর্মনকে জয়ী করার লক্ষ্যে বিশাল এক বাইক র্যালির আয়োজন করা হয়। এই বাইক র্যালিটি ছয় আগরতলা বিধানসভা কেন্দ্র ঘুরে আগামী 16 ফেব্রুয়ারি সুদীপ রায় বর্মনকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান রাখেন। You see that you are well acquainted with the fact that Tripura is reeling under immense political violence. For the last 5 years, people have lost all democratic rights. The constitution is invalid in the state of Tripura.
an extraordinary situation has cropped up, and the both the parties have to take an extraordinary decision to combat the BJP and oust the BJP, decided to join to fight out the election through seat sharing. প্রতারক দিন পায়ের তলায় মাটি নেই, কিন্তু ওদের ওয়াল লেগে গেছে। গুটি কয়েক মাফিয়াকে নিয়ে আমাদের ছেলেরা, আমাদের কমরেড নেতা নেত্রী কর্মীরা, আমাদের কিছু সংখ্যক, এই যে আপনি দেখবেন গতকাল থেকে শুরু হয়েছে, আসি ঊর্ধ্ব হ্যান্ডিক্যাপ বা যার চলার শক্তি নেই, বলার শক্তি নেই ইত্যাদি, অথচ তারা এই সেন্সিটিভ ওটা বুঝে ভোটটা দিতে পারে। ইলেকশন কমিশনের আইন মোতাবেক যে সুযোগটা ওই ভোটারগুলি পেয়েছেন, তাদের ভোটের জন্য আমাদের দলের প্রত্যেক জায়গাতে এজেন্ট নিয়োগ করা হয়েছে। যদিও এজেন্টদের অত গুরুত্ব নেই, তারপরেও এজেন্ট যেতে হয়, এটা ইলেকশন কমিশনের একটা নির্দেশ। সেই মোতাবেক গতকাল দেখবেন আপনারা জেনেছেন, সারা রাজ্য জানে এটা, আমাদের বিজয় বণিক সূর্যপাড়া অঞ্চলে তার পোলিং এজেন্ট আমাদের দলের বাম কংগ্রেস সমর্থিত দলের। সে সকাল যখন ওই অঞ্চলে ইলেকশন কমিশনারের যে টিমের সঙ্গে যখন টিমকে সহযোগিতা করছিল, যে আসি ঊর্ধ্ব হ্যান্ডিক্যাপ অচল যারা ঘরে বসে ভোট দেবে তাদের ভোটটাকে কালেক্ট করার জন্য কাজ করার জন্য, সে একটা ভোট কাজ করেছে, পরবর্তী ভোটটা কাজ করার সময় তারা উদ্দেশ্য প্রণীত হবে 30-40 জনের একটা মাফিয়া দল অস্ত্রশস্ত্র নিয়ে সূর্যপাড়াতে হাজির হয় এবং আমাদের লড়াকু সংগ্রামী বিজয় বণিককে সামনে পেয়ে ওকে প্রথমত বাধা দেয়, তুমি এখান থেকে চলে যাও না তোমাকে মেরে ফেলবো। ও বলে আমি তো ইলেকশন কমিশনের রুল মেনে আইন মেনে এখানে উপস্থিত হয়েছি ইলেকশন কমিশনের টিমকে সাহায্য করার জন্য, আমার কী অপরাধ? এই বলা এটুকু বলার সঙ্গে সঙ্গে ওকে ওরা মারতে শুরু করে, বেধরক মার দেয়। 20-30 জনের একটা টিম যখন একটা মানুষকে মারে, আপনারা নিজেই বুঝতেন মিডিয়া বন্ধুরা, আমাদের এই সংগ্রামী বন্ধু সুস্বাস্থ্যবান, তাদের অনেক মার খেতে খেতে ওই টাইমের মধ্যেই তার ভাগ্য ভালো পুলিশ টিমটা এসে পৌঁছেছিল, এসে ওকে ওদের হাত থেকে উদ্ধার করে প্রাণ নিয়ে কোনোরকমে তাকে বাড়িতে পাঠায়। পরবর্তী সময় এই ঘটনাটা সংঘটিত করে ওই জুমলাবাজ প্রতারকের দল আশ্রিত কিছু মাফিয়া, তারা ওদের একটা পার্টি অফিস আছে তার বাড়ির সামনে চারিপাড়া বাস্তবিক, ওখানে এসে তারা নিজেদের অফিস লাইট বন্ধ করে গালাগালি করে নি, কিতা করে গালাগালি করে, উল্টা পাল্টা কথা তোমরা ডরাও নি,
আমার গোবিন্দর নাম তারা দুজনের নাম শুধু দেরাদুরা নাম দিকাও নাম কই দেই গৌতম দাস আর লক্ষণ দাস শুধু ইতান করে সাবিস্তি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে আমরা বাঙালি দল আজ 29টি প্রতিশ্রুতির মাধ্যমে তাদের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করেন আমরা বাঙালি রাজ্য সচিব গুরাঙ্গ রুদ্রপাল এদিন ইস্তেহার প্রকাশ করে প্রতিশ্রুতিগুলি সম্পর্কে সাংবাদিকদের অবহিত করেন আজকে আমরা বাঙালি দলের পক্ষ থেকে আসন্ন বিধানসভার যে নির্বাচন যেটা 16 ফেব্রুয়ারি হতে যাচ্ছে এই নির্বাচন উপলক্ষে আমাদের দলীয় ইস্তেহার তথা আমাদের কর্মসূচি আগামী 5 বছরের জন্য তথা আগামী দিনের জন্য আমরা ত্রিপুরাবাসী তথা বাঙালিদের জন্য সবার জন্য যে কর্মসূচি নিয়েছি যে পরিকল্পনা নিয়েছি ইস্তাহারের মাধ্যমে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাইছি আমরা এখানে আমাদের আজকের ইস্তাহারে আমরা 29টা দাবি সনদ রেখেছি তার মধ্যে সবকটাই গুরুত্বপূর্ণ তবে কয়েকটা দাবি আপনাদের গুছরে আমরা আনতে চাইছি রাজ্যবাসীর গুছরে আনতে চাইছি যেগুলির উপর আমরা বিশেষ করে গুরুত্ব দিতে চাইছি আপনারা সবাই জানেন যে এই রাজ্যে সে ত্রিপুরা ভারত মুক্তির পর থেকে মানে মুখ্যত কংগ্রেসের শাসন আগে পরে 35 বছর মাঝখানে সিপিএমের শাসন আমরা দেখলাম আর এই 5 বছর ধরে চলছে বিজেপির শাসন এই সমস্ত দলের শাসনে ত্রিপুরার মানুষের আশা আকাঙ্ক্ষার পরিতৃপ্তি হয়নি ত্রিপুরাতে পর্যাপ্ত কাঁচামাল মানব সম্পদ থাকা সত্ত্বেও শিল্প উদ্যোগের অভাবে সঠিক পরিকল্পনার অভাবে এবং নেতৃত্বের ঘাটতির জন্য ত্রিপুরার মানুষের যে মৌলিক চাহিদা অন্ন বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের গ্যারান্টি হয়নি ত্রিপুরা এখনও ঘাটতি রাজ্য এর জন্য দায় অবশ্যই অতীতে যে সমস্ত দল কংগ্রেস সিপিএম বিজেপির মতো আমাদের রাজ্য শাসন করছে তাদের আমরা এই জায়গার থেকে আমরা উঠে এসে ত্রিপুরাকে কীভাবে স্বয়ং সম্পূর্ণ সমৃদ্ধশালী করে তুলব এটা আমাদের অন্যতম লক্ষ্য আমাদের লক্ষ্য এই রাজ্যের বৃহত্তম জনগোষ্ঠী বাঙালির উপর সেই কি বলবো বিশেষ করে 78 সালে সিপিএম আসার পর থেকে যে বিভিন্ন আইনের মাধ্যমে উগ্রপন্থীর মাধ্যমে আমাদের উপর আঘাত দেওয়া হচ্ছে আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে যেমন জেলা পরিষদ আছে বা কংগ্রেস জোট আমলে হয়েছিল টিএনবি চুক্তি আগামী দিনে হতে যাচ্ছে গ্রেটার ত্রিপুরা এনআরসি এই সমস্ত আইনের আঘাত থেকে বাঙালি জাতির কীভাবে রক্ষা করতে পারবো এটি আমাদের কর্মসূচির এবারকার মানে নির্বাচনী কর্মসূচির কি বলবো মানে আমাদের যেটা ইস্তেহার এই ইস্তেহার আমাদের অন্যতম আমাদের দিক আমি একে একে দুই তিনটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি প্রথমত ত্রিপুরাতে যে গণতন্ত্র পদদলিত এই 5 বছরে এই গণতন্ত্রটার আমরা পুনরুদ্ধার চাইছি মানুষের যে মানে কি বলবো সংবিধানে প্রদত্ত যে মৌলিক অধিকার বাক স্বাধীনতাকে আমরা ফিরিয়ে দিতে চাইছি আমরা চাইছি এই রাজ্যে বাঙালিদের উপর বিভিন্ন আইন কানুন বিধির মাধ্যমে আমাদের অধিকার যে হরণ করা হচ্ছে সেগুলির অবসান চাইছি সাথে সাথে ত্রিপুরার একটা সম্ভাবনা আছে এগুলিকে কাজে লাগিয়ে শিল্প কারখানা করে মানুষের কর্মসংস্থান নিশ্চিত গ্যারান্টি আমি পয়েন্ট এলাকার এক এক করে বলতে চাইছি এবার প্রথমত আমাদের বক্তব্য ত্রিপুরাতে বাঙালিদের অস্তিত্ব অধিকার ধ্বংসকারী গ্রেটার ত্রিপুরা এবং এনআরসি যেটা আসতে চলছে এর হাত থেকে বাঙালিকে রাষ্ট্রহীন করার যে চক্রান্তের হাত থেকে বাঙালিকে রক্ষা করার জন্য আমাদের সর্বাত্মক উদ্যোগ থাকবে দুই 80 জনের গণহত্যা এবং তৎপরবর্তী উগ্রবাদী হামলা এই রাজ্যে বহু বাঙালি বহু মানুষ মরেছে পরিবার স্বজন হারা হয়েছে বাড়িঘর ধ্বংস হয়েছে তাদেরকে আমরা পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে সস্তানে নিরাপত্তা দিয়ে পুনর্বাসনের গ্যারান্টি আমরা দেবো ব্যবস্থা আমরা করবো তিন এই রাজ্যের একটা বিরাট সমস্যা বেকার সমস্যা 8 লক্ষের মতো বেকার জমা গেছে এই বেকারদের কর্মসংস্থানের জন্য ত্রিপুরার যত ধরনের রিসোর্স রয়েছে প্রাকৃতিক মানব সম্পদ মানব সম্পদকে কাজে লাগে আমাদের যা মূল আদর্শ প্রাউড এর ব্লক ভিত্তিক পরিকল্পনার মাধ্যমে আমরা 100% বেকার কর্মসংস্থানের গ্যারান্টি আমরা করতে চাইছি আমাদের অনেকগুলি টার্গেটের মধ্যে আরেকটা টার্গেট যেটা আমাদের রয়েছে আমরা এই মানে আমাদেরকে যদি মানুষ মানে গ্রহণ করে আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে আগামী 5 বছরের মধ্যে ত্রিপুরাকে অর্থনৈতিকভাবে স্বয়ংভর করা সেই সঙ্গে রাজনৈতিক সন্ত্রাস মুক্ত করা এবং সামাজিকভাবে বাঙালি এবং পাহাড়ির মধ্যে দীর্ঘদিন ধরে যে সম্পর্কে চিড় ধরেছে এবং বিভিন্ন কারণে সিপিএম কংগ্রেসের ভ্রান্ত নীতির কারণে
দূষণ নীতির কারণে আমরা এই পূর্বের তাদের সঙ্গে বাংলাদেশের সঙ্গে পাহাড়িদের যে সৌভ্রাতৃত্ব ছিল সেটা আমরা ফিরিয়ে আনতে চাইছি এবং করে আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করব। সেই সঙ্গে আমরা যেটা চাইছি, আমাদের যেটা বড় লক্ষ্য সেটা হচ্ছে অর্থনৈতিক গণতন্ত্র, রাজনীতি গণতন্ত্র মূল্যহীন। যদি মানুষের পেটে অন্ন না থাকে, মানুষের অস্তিত্বের গ্যারান্টি না থাকে, তার জন্য চাই অর্থনৈতিক গণতন্ত্র। এটা একটা আমাদের মৌলিক দাবি। বিজেপির দুর্বৃত্তরা পরবর্তী সময়ে আক্রান্ত বামকর্মীর তরফ থেকে কয়েকজনের বিরুদ্ধে নাম দাম দিয়ে থানায় মামলা করবেন। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সিপিআই এর মনোনীত প্রার্থী পার্থ প্রতিম মজুমদার বলেন, বর্তমানে মোরাবাড়ি রেল ব্রিজ সংলগ্ন এলাকায় এক উত্তপ্ত পরিস্থিতি কায়েম করেছে। তারপর অভিজ্ঞ নাথ, তারপরে ফিরুজ মিয়া, তারপরে কেওয়াল মিয়া, তারা সবাই আমার কাছে আসতে আসে রাজি আসে আমার মাথার উপর, আমার মাথাতে পিঠে বুকে পায়ে আমার হাতের কবজি মাথুর করছে তারা। তারপরে যে আমার সেখান থেকে দেখে আমরা নিলে বাড়ির দিক গায়ে দিই। তারপর ওখানে আমি যখন এসেছি তখন ওখানে ডাক্তার দেখেছি, এখানে ডাক্তার জনগণের তারা বুঝে সার্জিক্যাল ডাক্তার দেখে দিব তারা বলতে সমরজিৎ ঘোষ, সজল দাস, দুলাল দেবনাথ, প্রণবীর দেবনাথ, শান্ত সাহা, হ্যাঁ শোভন সাহা, এই সুব্রত সাহা, আরো একজন আমি চেয়ার আসিনি কিন্তু নাম দেনি ঠিকভাবে আমি জানি। বাইরে নিয়েছিলাম আমার লাঠি ঘুষি সব ঘুষি আমার মারছে এবং পেছন থেকে হঠাৎ ফিরে একজন আমার কই উঠতেছে তারা বিদ্যারে মারে এলাম। তো তখন এই সময়ের মধ্যে দুলাল দেবনাথ করে ভালো আসন করে হঠাৎ করে তার প্রভাবিত একটা পিস্তল বাইক চালাই করছে আমার ভাই লাগবে। সেই সময় আমি চিন্তা করলে এলাকার নতুন বাইরে এসেছে, বাইরে এনে আমি কোন রকম এই জায়গা থেকে প্রাণে রক্ষা করে আমি বাইক চাইছি জায়গা মধ্যে। কি কারণে? হ্যাঁ কারণটা বলতে আমি সিভিএম করি, সিভিএম করি অপরাধের এই দুনিয়া আমার এবং আমার দম থেকে সেই ইলেকশন রাখে যাতে এই এলাকা না দিই মারে লাগে বাইকটা লাগে আজকে সকালে হঠাৎ আমি প্রচার কর্মসূচি করছিলাম নারায়ণ এলাকায়, সেখান থেকে খবর পাই আমাদের পার্টির প্রাক্তন অঞ্চল সম্পাদক বর্তমানে পার্টির মহকুমা কমিটির সদস্য প্রদীপ দেবনাথ, সে বেকার, তার স্ত্রী 10,323 শিক্ষিকা ছিলেন, চাকুরিহীন। এখন তো উনি গ্রিলের ব্যবসা করেন, সেই গ্রিলের যিনি অর্ডার দিয়েছিলেন কৃষ্ণ দেবনাথের বাড়িতে মনে হয় উনি জিনিস নিয়ে যাচ্ছিলেন। তো যেহেতু সিপিএম করে সে অপরাধে বিজেপি দলের দুর্বৃত্ত বাহিনী এখানে বেশ কয়েকজন আছে, এদের মধ্যে দুলাল দেবনাথ নামে একজন
তার সঙ্গে আরো কয়েকজন সাংগপাঙ্গ মিলে তাকে সেখান থেকে ধাওয়া করে। উনি প্রাণে রক্ষা পাওয়ার জন্য কৃষ্ণ জগন্নাথের বাড়িতে ঢুকে আশ্রয় নেয়, সেখান থেকে তাকে বের করে এনে তাকে মারধর করা হয়। আমি যেটা শুনলাম যে সে বলল যে সেখানে পিস্তল ইত্যাদি ছিল দুলাল দেবনাথের কাছে এবং তা দিয়ে তাকে প্রাণনাশের জন্য চেষ্টা করে সেই সময় সম্ভবত সিআরপিএফ বা সাংবাদিকরা সেখানটায় কিছুক্ষণ পরে তারা সেখানটায় উপস্থিত হয়। আমি ফোন করে বলেছিলাম, পুলিশের কাছে অনুরোধ করেছিলাম তাদের পাঠানোর জন্য, তার জীবন নিরাপত্তাহীন সেই কারণে। তারপর পুলিশ সেখানটায় একটু দেরিতে হলেও যায় এবং তাকে কোন রকমে পরে রক্ষা করে নিয়ে আসে। সারা রাজ্যের সব জায়গায় এটা পারছে না, বিশাল বড় কোথাও কোথাও এই জিনিস করার চেষ্টা করছে। আমরা দেখছি তারা আমাদের প্রচার সাজসজ্জাগুলি সব জায়গায় নষ্ট করছে, নিজেদের সাজসজ্জা নষ্ট করে আমাদের নামে মিথ্যা মামলা এগুলি তারা জারি করছে, থানায় অভিযোগ লিপিবদ্ধ করছে। অথচ আমাদের বিশালগড় বাজারে সন্নিহিত অঞ্চলে দেখবেন কোনো আমাদের ফ্ল্যাক্স পতাকা এগুলি নেই, রাত্রি হলেই এরা এগুলি নষ্ট করে দিচ্ছে। তা তো আমরা বেশি একটা বিষয়টা নিয়ে অভিযোগ জানাচ্ছি না, এই কারণে যে এগুলি দিয়ে তার ভোট আসবে না আর তাদের চরিত্রটা মানুষের সামনে প্রতিনিয়ত উপস্থিত হচ্ছে। কিন্তু এখন যেটা হচ্ছে যে এই দৈহিক আক্রমণ করার জন্য যেমন প্রদীপ দেবনাথকে তারা চিহ্নিত করেছে, বিভিন্ন জায়গায় গিয়ে বাড়ি বাড়ি হুমকি ইত্যাদি শুরু করেছে, কয়েকটা জায়গায় পশ্চিম লক্ষ্মীবিলার একটা বাড়িতে বোমা তৈরি করেছে, এগুলি আবার নাড়াউড়াতে বোমা সাপ্লাই দিচ্ছে, এই খবরও আমাদের কাছে আছে। এবং আমরা মানুষকে বলব যে বিজেপি দলে তার চরিত্র অনুযায়ী ভোটের আগের দিন বা আগে পরে তারা এই ধরনের আক্রমণ বা অশান্তি তৈরি করার জন্য, ভীতি তৈরি করার জন্য মানুষকে চেষ্টা করবে, মানুষ যাতে তারপরেও সাহস করে সে ভোট কেন্দ্রে আসে। কারণ নির্বাচন কমিশনের যে গাইডলাইন তার মোতাবেক যে তাদেরকে সহায়তা করার যে পরিকল্পনা আছে নির্বাচন কমিশনের, সেই হেল্পলাইনগুলি ব্যবহার করে মানুষ সম্ভবতভাবে তারা ভোটদানে উঠেই হবে। আমি আশা করব বিশালগড়বাসী এই ধরনের তাদের যে নাশকতামূলক কাজ বা রাজনৈতিক আক্রমণের ঘটনা এগুলিতে তারা সেখানটায় ভয় পাবেন না, এবং এই দুর্বৃত্ত বাহিনীকে হারানোর শপথ নিতেই মানুষকে পথে নামতে হবে 16ই ফেব্রুয়ারি। আমি আশা করি সবাই সেই কাজে দায়িত্ব নেবেন এবং নিজের ভোট নিজে দিয়ে দুর্বৃত্ত বাহিনীকে ত্রিপুরা রাজ্য থেকে তারা বিতাড়ন করবে। সংবাদের জন্য চোখ রাখুন স্যাটেলাইট পর্দায়। Imagination goes up first. We know our responsibilities. Come on. Let's walk. Hand in hand. Shohor theke goli, gram theke pahar. We are now 18, amra new voter. Doli nishimi bishin kamitae hasu. We are now 18, zungle new voter. Kake vote debo seta ekanto yapon. গণতন্ত্রের ছবি আমরা যুব জনগণ, ছাবন ভোট নাই আবার সাগনি সাইসং, লোকরাই দানি সাথে সঙ্গলে শিখলা লোকসং। আমরা ইউথ, আমরা নতুনের ছোঁয়া, আমরা মোটিভেট করব রাজ্যের হাওয়া। চলে ইউথ, চলে কোথাও ফের জানোবার, চলে মোটিভেট খাইনে হাসতে নি বয়া।
উৎসবের মেজাজে ভোট দেব আমরা, কারোর প্ররোচনায় আসব না। আমাদের আছে রাইট দামাল, আমরাই পাওয়ার অফ 18 থামবে না। আমরা নতুনের ছোঁয়া, আমরা মোটিভেট করব রাজ্যের হাওয়া। চলে কোথাও সেপ্টেম্বর।